আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম এসপিডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি মেহেরবান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর বরাবরের মতো সুন্দর একটা ব্যালেন্স পিসি বিল্ড করলাম হীরার জন্য। হীরা আসছে কিন্তু সাভার জাহাঙ্গীরনগর। হীরার সাথে আরও দুই ফ্রেন্ড আছে। চলুন দেখে নিই কী কী কম্পোনেন্ট দিয়ে হীরা পিসিটা বিল্ড করলেন। প্রথমে প্রসেসর হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন, প্রসেসর হিসেবে নেওয়া হয়েছে রাইজন 5600 জির একটা প্রসেসর। এই প্রসেসর মিড রেঞ্জের ভিতর ভালো একটা প্রসেসর। আর মাদারবোর্ড হিসেবে নেওয়া হয়েছে রাইজনের সবচেয়ে ফেভারিট একটা মাদারবোর্ড MSI B450A Pro Max এর মাদারবোর্ড। আর র্যাম হিসেবে নিয়ে হয়েছে কোশিয়ারের 8816 GB। এটাও দেখতে পাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি সহ অফিসিয়াল র্যাম। এখানে স্টোরেজ হিসেবে নিয়েছেন পেট্রোল ব্র্যান্ডের 1TB একটি M.2 NVMe। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাউস কিবোর্ড হিসেবে আমাদের পিসিটা প্রায় রেডি। মাউস কিবোর্ড হিসেবে নিয়েছে পিসি পাওয়ারের 9K98 একটা কিবোর্ড। এই কিবোর্ডটা আমাদের টপ সেলের ভিতর আছে। আর মাউস হিসেবে নিয়েছেন ফ্যানটাকের VX7 মডেলের একটি মাউস। আর কম্পিউটার কেস হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার কেস হিসেবে 5 ফ্যান বিশিষ্ট একটা ARGB অর্থাৎ মিক্সড বক্সের 5 ফ্যান বিশিষ্ট একটা ARGB কম্পিউটার কেস নিয়েছেন। আর মনিটর হিসেবে নিয়েছেন MSI ব্র্যান্ডের একটা 100 হার্টজের 3 বছর ওয়ারেন্টি সহ একটি মনিটর। আর এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই হিসেবে বিগ ফ্যানের একটা 2 বছর ওয়ারেন্টি সহ একটা পাওয়ার সাপ্লাই নিয়েছেন। আর আপনারা এখন আমাদের পিসিটা প্রায় রেডি, সফটওয়্যার উইন্ডোজের কাজ প্রায় কমপ্লিট। এই পিসিটা হীরা আমাদের কাছ থেকে নিলেন। চলুন এই পিসি বিষয়ে মাহিমের সাথে কথা বলি। মাহিম, আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা কিন্তু এই পিসি বিল্ড করতে 5 জন আসছো। আর অনেক মজার ব্যাপার, ওরা কিন্তু অনেক জায়গায় যাচাই বাছাই করছে, পরে আমার কাছে আসছে, আমার সাথে কথা বলছে। আলহামদুলিল্লাহ, আসলে পিসিটা তো দেওয়ার ক্ষমতা আমার নাই, হয়তো উপরওয়ালার থেকে এটা নির্ধারিত হয়েছে যে আমাদের প্রতিষ্ঠান থেকে পিসিটা বিল্ড করবে, তাই আমরা দিতে পারছি। মাহিম, আসলে তুমি এই পিসির বিষয়ে তুমি এমন পছন্দ করছো, যেমন 16 GB কোশিয়ারের র্যাম, এখানে রাইজেন 5600 জি প্রসেসর, 1TB একটা NVMe। আসলে পিসিটা টোটাল যদি একটু বলতে, আসলে কি জন্য পিসিটা বিল্ড করলে আর কি কাজ করবা? পিসিটা আসলে মেইনলি লো বাজেট, মানে আমাদের বাজেট অনুযায়ী আর কি যা যা আর কি নিছি আমরা, এটা আর কি স্যাটিসফাইড। আপনি যে দামে দিছেন আমাদেরকে, আপনি যথেষ্ট কমে আরে দিয়েছেন। দামের বিষয়টা যদি একটু বলতে, আসলে ঘটনাটা একটু বলো আসলে কি? যথেষ্ট কমে দিয়েছেন। মানে কি তুই একটা জায়গা দেখছো? আমি অনেক জায়গায় দেখছি, আমার কাছে তিনটা মেমো এখনো আমার ব্যাগের মধ্যে আছে। আমি চাইলে আপনাদের দেখাইতে পারি। না, দেখানো লাগবে না। ওরা কিন্তু 5 জন আসছে। এখন আমার সামনে হয়তো ভিডিওতে 3 জন দেখছে, 2 জন দেখছেন, 5 জন আসছে। ওরা কিন্তু স্টুডেন্ট মানুষ। আর স্টুডেন্টের জন্য আমাদের প্রতিষ্ঠান সবসময় তাদের জন্য আছে। অর্থাৎ আমরা অনেক সময় দেখি যে আমাদের প্রফিট মার্জিনটা যাই হোক, যদি স্টুডেন্ট আসে সেক্ষেত্রে আমাদের লস না হলে আমরা দিয়ে দিই এক কথায়। আর তুমি এরকম কম পাবো এটা এক্সপেক্টেড ছিল না। যথেষ্ট প্রোডাক্টগুলো পরিমাণে- কিন্তু ওরা দেখছে যে প্রত্যেকটা প্রোডাক্ট অথরাইজড, জেনুইন প্রোডাক্ট আমরা পিসি বিল্ড করছি। আলহামদুলিল্লাহ, তোমরা কিন্তু পিসি আসলে এই পিসিটা বিল্ড করে এক কথায় যদি বলো কেমন লাগলো তাই বলো। আলহামদুলিল্লাহ, আমরা খুব আর খুশি। পিসি গুলো কিন্তু একদম ডাইরেক্ট তোমাদের সামনেই কিন্তু আমরা আসলে প্রত্যেকটা প্যাকেট কেটে কেটে একদম, এখানে কোনো এলোমেলো করার কোনো সুযোগ নাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।